এটা ভিক্টর 3 ভ্যালভ। এটা টাইমিং চেঞ্জ করে দেখাচ্ছি, আপনারা দেখুন। ভালো লাগে তো লাইক শেয়ার করবেন। প্রথমে তো উপরের 4টে কভারের নাট খুলে নিতে হবে, আমরা যেটা হেড বলি, হেড কভারের 4টে নাট প্রথমেই খুলে নিতে হবে। আমরা খুলছি। এই গাড়িটায় প্রচুর পরিমাণে আওয়াজ আসছিল, টাইমিং চেন পুরো খারাপ হয়ে গেছিলো, সেটাই আমরা চেঞ্জ করছি। এবার কভারটা প্রচুর টাইট স্ক্রুড্রাইভার দিয়ে চাপ মারলে খুলে যাবে, খোলা হলো। এবার আমাদের উপরে যে টাইমিং চেন থাকে সেটার লকও থাকে ক্যামের। আর এর আগে সব করতে হবে কি, হাফ চেন কভারটা খুলে নিতে হবে, তারপর ম্যাগনেট কভারটা খুলতে হবে। ম্যাগনেট কভার আমরা খুলছি, দেখুন। এই গাড়িগুলো খুব ভালো, ভিক্টর 3 ভ্যালভ। এর টাইমিং চেনটা প্রচুর খারাপ হয়েছে, কারণ আওয়াজ প্রচুর বাজে সাউন্ড দিচ্ছিল, তাই আমরা এটাকে খুলে টাইমিং চেনটা চেঞ্জ করব। তো উপরের হেড কভার খোলা হয়ে গেছে, এবার ম্যাগনেট কভারটা খুলব। এই প্রথম খোলা হচ্ছে ম্যাগনেট কভার। ম্যাগনেট কভার খোলা হলো, এবার আমরা ম্যাগনেট খুলব। আগে এটাকে টপ করে নেওয়াই ভালো, যাতে সুবিধা হয়। তা আমরা ঘুরিয়ে টপ করে দেখে নিলাম, দেখুন টপ করা হয়েছে পিস্টন। ওটা আইডিয়া করে করা হয়, আর ওখানে ম্যাগনেটের চিহ্ন থাকে, চিহ্নটা দেখেও করতে পারেন। এবার টাইমিং চেনের ক্যামে যে লকটা আছে, লকটাকে স্ক্রুড্রাইভার দিয়ে ওটাকে সোজা করে এবার 10 নম্বর ওটার বোল্ট আছে, 10 নম্বর বোল্টটাকে খুলে নেওয়া হলো। দুটোই খুলে নিই, দুটো খোলার পরে আমরা ক্যামটাকে বার করে নেব। তো তার আগে আমাদের ম্যাগনেটটাকে খুলতে হবে। ম্যাগনেটটা গুটি 17 নম্বর লাগে। এবার নাটটা খুলে নিলাম, এবার পুলার দিয়ে খুলতে হবে। এটা হবে না, কারণ এটা পালসার, এটা হয় না। এটা দিতে হবে তোমার ফেজারের হলেও খুলবে, টিভিএসের কুলার হলেও খুলবে। আমরা সব চেক করছি, কারণ ফেজারেরটা ছিল, কোথায় আছে খুঁজে পাচ্ছি না বলে। এইটা হলো ফেজারের, এটা লেগে গেল। এবার
আমরা এটাকে খুলব। খুলে গেছে দেখুন। এবার টাইমিং চেনটাকে উপরের ক্যাম থেকে খুলে বাদ দিয়ে দেবো। এবার নিচ থেকে বার করে নেব। টাইমিং চেনটা পুরো হার্ড হয়ে গেছে। হার্ড বলতে তোমার দেখুন প্রচুর হার্ড হয়ে গেছে, দেখুন তেরা বেঁকা হয়ে রয়েছে। এবার আমরা সব ভালো করে চেক করে নেব। নেওয়ার পরে নতুন লাগাবো টাইমিং চেন। টাইমিং চেন অ্যাডজাস্টটাকে আগে একদম মাথায় করে নেব, মাথায় করে নেব বলতে ঘুরিয়ে একদম জায়গায় নিয়ে চলে আসবো। এবার আর নতুন চেন লাগাবো। এটা টিভিএস ফোনিক্সের টাইমিং চেন আছে। এবার আমরা এটা টাইমিং চেনটা বসাচ্ছি, দেখে নিন। এটা একটু খেয়াল করা দরকার আছে টাইমিং চেনটা বসানো, কারণ ভুল সিদ্ধান্ত হলে মুশকিল হবে। কেউ নেই। হ্যাঁ, এবার ক্যামটাকে লাগাবো আমরা। ক্যামটাকে বসিয়ে একবার দেখে নিতে হবে সেন্টার আছে কি নেই। ওখানে দুটো সাদা দাগ থাকে, দাগটাকে নীল করতে হবে, উপরের পয়েন্টটাকে টপ রাখতে হবে। দেখুন ঠিক আছে। এবার ওর একটা লক থাকে, ছোট লকটাকে ঢুকিয়ে দিলাম। এবার নাট বোল্টের লক লাগাতে হবে। আমরা বোল্টটা লাগাবো আর লকটা লাগিয়ে দেবো, বোল্টের লক, যাতে বোল্ট না খুলে যায় সেটাকে লাগাবো। মোটামুটি আমাদের টাইমিং চেন লাগানোর কাজ শেষ। এবার আমরা চারদিক টাইট করব। আপনার ভিডিওটা পুরো দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।